সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমি আমার ভিডিও শুরু করছি। তো এখন আমি চলে এসেছি হাওড়া স্টেশনে। তো আজকে আমি যাব বড়বাজার স্টেশন থেকে দমদম জংশন স্টেশন পর্যন্ত। ট্রেন থেমে গেছে, আমাদের এখন চলে যেতে হবে হাওড়া ব্রিজের একদম ঠিক নিচে। হাওড়া ব্রিজ চলে এসেছি আমরা। হাওড়া ব্রিজের ঠিক ডান দিক বরাবর আমাদের চলে যেতে হবে। এটি হাওড়া ব্রিজ, যা ব্রিটিশরা তৈরি করে গেছিলো। তো ওই দিকে যে পুলিশ ঘাঁটিটা আছে, ওই যে বাসটি আসছে, ওরই উল্টো দিকে পুরো বাস স্ট্যান্ড, ঠিক আছে। তো আমরা এগিয়ে যাব সামনের দিকে। এই হাওড়া ব্রিজের ওপর দিয়ে প্রতিদিন প্রায় লাখখানেকেরও বেশি মানুষ যাতায়াত করে। তো আমরা পায়ে হেঁটে হাওড়া ব্রিজটি পেরিয়ে যাব। অনেকেই ইচ্ছা থাকে হাওড়া ব্রিজ পেরানোর। চলুন আজকে যাওয়া যাক। নিচ দিয়ে চলে গেছে আমাদের গঙ্গা নদী, তো তার ওপর দিয়ে আমরা চলে যাব। তো এই দিকটা আমাদের লঞ্চ ঘাট। ওখান থেকে লঞ্চের মাধ্যমে আমরা ডান দিকে এবং বাঁ দিক দুদিকেই অনেকটা যে দূর অবধি যেতে পারি। তো হেঁটে হেঁটে চলে এসেছি আমরা হাওড়া ব্রিজের ঠিক অন্য সাইডে। তো এখান থেকে আমরা এই নিচের সিঁড়ি বেয়ে নিচে নেমে যাব। তো এই জায়গাটাই হচ্ছে আমাদের পুরো ফুলের মার্কেট। আপনারা যারা জানেন যে ফুলের মার্কেট হাওড়াতে অনেক সস্তায় পাওয়া যায় ফুল, তো এইটাই হচ্ছে তার মেন মার্কেট। তো এখানে অনেক মানুষ প্রতিদিন ভোর রাত থেকে এসে দূর দূরান্ত থেকে তাদের ফুল বিক্রি করে। তো এখানে আপনি যাবতীয় জিনিস এখানে পেয়ে যাবেন। তো আমরা এই নিচটা দিয়ে চলে যাব, এই সোজা রাস্তা বরাবর। আমাদের ওপর দিয়ে হাওড়া ব্রিজের ওই রাস্তাটা চলে গেছে। দেখুন এখানে ডান দিকে বাঁ দিকে প্রচুর আছে, ফুল আছে, গাঁদা ফুল, রজনীগন্ধা, হলুদ রঙের গাঁদা, অনেক কিছু আছে। তো এখানে আপনারা খুচরো এবং পাইকারি দুই জিনিসই পেয়ে যাবেন। তো আপনাদের প্রয়োজন মতো আপনারা নিতে পারেন। তো এই সমস্ত ব্যাপার আমরা সাইডে রাখি। তো আমরা মেন আমাদের ফোকাসে চলে যাই ট্রেন ভিডিওতে। তো হাওড়া ব্রিজটি ঠিক ওপরে আছে, তার নিচ দিয়ে আমরা চলে এসেছি এই দিকটা। তো এইটি একটি পুরানো বাড়ি টাইপের আছে লোহার। তো এর নিচেও অনেক দোকান বসেছে। তো আমরা এই রাস্তা ধরেই সোজা চলে যাব। এদিকেই গেলে আমাদের বড়বাজার স্টেশনটা পড়বে। চলুন যাওয়া যাক। তো এই বাড়িটা পেরিয়ে এলেই ডান দিকে আমাদের ক্রসিং পড়ে যাবে। তো এই দিকে হাওড়া ব্রিজের রাস্তা চলে গেছে। তো আর আমরা চলে যাব এই সামনের দিকটা, এদিকেই আসে বড়বাজার প্ল্যাটফর্মটা। চলুন স্টেশনে যাওয়া যাক। আমাদের টিকিট কাটা ছিল আগে থেকেই, তো সেই জন্য আর এখানে টিকিট কাটিনি আমরা। আপনারা চাইলে এখান থেকে টিকিট কাটতে পারবেন। বন্ধুরা, আজকে আমরা বড়বাজার থেকে দমদম পর্যন্ত যাচ্ছি বারাসাত লোকাল করে। তো যাওয়ার প্ল্যান আছে কল্যাণী পর্যন্ত। তো দমদম থেকে ট্রেন পাল্টাই করতে হবে। চলুন দেখা যাক। তো গরমে আমাদের অবস্থাটা ঠিক এইরকম, পুরো ঘেমে যাচ্ছি। এই সৌভিক, ট্রেন আসবে আমাদের এদিক থেকে। আসুন না, সরে যাবো তারা। The next station is Borough. If you see a lost or injured or abused child, তো আমাদের ট্রেন এসে গেছে এখন। তো আমরা ট্রেনে উঠে পড়ি। ট্রেনে উঠে দেখা হচ্ছে। পাঁচ ছটা স্টেশন হবে। গন্তব্য স্টেশন বারাসাত জংশন। বারাসাত। পরবর্তী স্টেশন
स्टेशन शोभा जंक्शन। अगला स्टेशन शोभा बाजार आहिरी टोला। जब भी किसी पीड़ित या बेसहारा या शोषित या गुमशुदा बच्चे को देखे तुरंत चाइल्ड लाइन नंबर 1098 24 घंटे चलने वाली मुफ्त आपातकालीन राष्ट्रीय फोन सेवा। তো আমরা নেক্সট স্টেশনে চলে এসেছি, শোভা বাজার আহিরি টোলা। তো আমরা এখন দমদম জংশন স্টেশন পর্যন্ত যাব, তারপর ট্রেন আমাদের ছেড়ে বেরিয়ে যাচ্ছে। পাশেই গঙ্গা আছে। এটা শোভাবাজার ফেরিঘাট। তো আমরা পরের স্টেশনে চলে এসেছি বাগবাজার। এখানে দুটি প্ল্যাটফর্ম আছে, আমাদের প্ল্যাটফর্ম নম্বর 1-এ ট্রেন ঢুকে পড়ছে। This train will go up to Barashat Junction. ক্যাবটা নেমে দাঁড়িয়েছে, দুটো মেয়েতে আসছে। তো আমরা একটা ব্রিজ চলে এসেছি। তো এইদিকে হাওড়া ব্রিজ আছে। Child in distress, please call child line number 1098. Child line 1098 is a 24-hour national emergency. Station Tram. তো টালা স্টেশন আমাদের ছেড়ে চলে যাচ্ছে আমাদের ট্রেন। পরবর্তী স্টেশন কলকাতা জংশন। Barashat Junction. পরবর্তী স্টেশন কোনো অসহায় অসুস্থ কিংবা নিপীড়িত শিশুকে দেখলে সামনে দাঁড়িয়ে আছে আমাদের লালগোলা প্যাসেঞ্জার, কলকাতা থেকে লালগোলা। ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারে চলে এসেছি আমরা। Barashat Junction. পরবর্তী স্টেশন
24 ঘন্টা একটি জরুরি রাষ্ট্রীয় পরিষেবা। Child in distress is called child line number 1098. Child line 1098 is a 24-hour national emergency phone service for children in need of care. তো এইদিকে লাইনটা আমাদের শিয়ালদা থেকে এসে মিশছে দমদমের দিকে। তো এই আমাদের মালগাড়ি। গন্তব্য স্টেশন বারাসাত জংশন। পরবর্তী স্টেশন দমদম জংশন। কোনো অসহায় অসুস্থ কিংবা নিপীড়িত শিশুকে দেখে তো দমদম জংশনে আমাদের ট্রেন চলে এসেছে। প্রচুর ভিড় আছে, এখানে আমরা নেমে যাব। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই লাইক না করে কেউ যাবেন না। ভিডিওতে কি ভালো লাগলো কি খারাপ লাগলো আপনার মূল্যবান বক্তব্যটা কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই।